আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন ফ্রাই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি মুরগির মাংস বড় করে কেটে নিয়েছি। তারপর এখানে আদা এবং রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি 1/2 চা চামচ ধনিয়া গুঁড়া, টেস্টি সল্ট দিচ্ছি 1 চা চামচ, হলুদ এবং মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়েছি সরিষার তেল 3 চা চামচ পরিমাণ। এখন দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মাংসগুলোকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর ময়দার ভিতরে আমি লবণ মেখে নিয়েছি। এখন এখানে মুরগির মাংসটাকে দিয়ে ভালো মতো গড়িয়ে নিতে হবে। তারপর এটা এক্সট্রা যে ময়দাটা আছে সেটাকে ফেলে দিতে হবে। এখন এটাকে পানিতে দিয়ে দিচ্ছি। 10 সেকেন্ড পানিতে রেখে তারপর এটাকে উঠিয়ে আবার ময়দার ভিতরে দিয়ে দিব। এখন এক্সট্রা যে ময়দাটা লেগে থাকে সেটা ফেলে দিচ্ছি। এখন এটাকে ভেজে নিতে হবে। যখন এক পাশটা হয়ে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। ভাজা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে বা কোনো রেসিপি রিকোয়েস্ট থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।